1,20,000 টাকার পিসি বানাচ্ছি আজকে আপনাদের কম্পিউটার থেকে। 1,20,000 টাকার পিসি যদি আপনি বানাতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য করবো। আসসালামু আলাইকুম, আমি আনন্দ। জাস্ট একটা গেমিং সেটআপ দেখাবো। এটা হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকার মধ্যে আমরা কি কি কমপ্লেন এই এক্সাম্পল বিল দিতেছি তা আপনাদের কাছে দেখ। অবশ্যই তারা ভালো করে দেখবেন এবং এই প্রোডাক্টগুলো খুবই অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে। এখানে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করবো এটা AMD Ryzen 5 7500X বলছি, যেটা হচ্ছে আপনার 6 বোর্ড 12 থ্রেড এবং 32 MB ক্যাশ। প্রজেক্ট অত্যন্ত ভালো, এটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট যেটা আপনার সবাই নিতে হবে। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করবো এটা গিগাবাইটের AMD সিরিজের B650 MS সিরিজের মাদারবোর্ড। এটাতে দুটো RAM স্লট আছে, দুটো RAM NVMe স্লট আছে। এখানে Gen 4 Gen 3 দুটো ইউজ করতে এটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনার 13 থেকে 13,800 এর মধ্যে পেয়ে যাবেন। র্যাম আমরা ব্যবহার করবো আজকে, এটা হচ্ছে আপনার কোর্সিয়ার ব্র্যান্ডের কোর্সিয়ার ভেঞ্জেন্স। এটা 16 জিবি র্যাম DDR5 6000 মেগাহার্টজ। SSD ব্যবহার করবো ডান্সার, এটা সবারই জানা শোনা আছে। সবাই এই প্রোডাক্টটা চেনে বা জানে। এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো এবং পুরো বাংলাদেশের মধ্যে বলে বিশ্বের মধ্যে একটা নাম্বার ওয়ান প্রোডাক্ট। যে ট্রান্সেন্ট গুলো এটা 512 জিবি বা 500 জিবি NVMe Zen 4S SSD পর আমরা ব্যবহার করবো হার্ড ডিস্কটা আপনার সার্ভেলেন্স, যেটাকে আমরা স্টোরেজ হিসেবে কাজ করি। যারা ডেটা সংরক্ষণ করার জন্য কাজ করে তাদের জন্য এটা পারফেক্ট। এটা 72 RAM গ্রাফিক্স হিসেবে আমরা ব্যবহার করবো আজকে সবাই জানে যেটাকে ক্ষমতা দেখতে সুন্দর এবং কাজের দিক থেকে পারফরমেন্স দিক পারফেক্ট। এটা আপনার 8GB ভ্যারিয়েন্ট 5060 RTX 5060 8GB ভ্যারিয়েন্ট। পাওয়ার সাপ্লাই এর আগে পাওয়ার সাপ্লাই তো হচ্ছে 650 ওয়াটের। এটা ফুল মডিউল 5 বছর ওয়ারেন্টি। আজকে বেসিক কিছু বলবো না, তবে জাস্ট আপনাদের একটা ধারণা দিচ্ছি। আমি ওয়েবসাইটে দেয়া আছে, আমাদের ওয়েবসাইট দেখে দেখুন আপনারা যেগুলো কমপ্লিট গুলো করে। এটা ভালো স্বাস্থ্য বিশিষ্ট পিসি পাওয়ার আপনি চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনাদের আজকে পিসটা আমি যে সাজাই দেখাবো, এই আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে সাজাই দেখাবো যে একটা বিশেষ এই তো জিনিসগুলো আছে। এটা নাইস বাট শার্পেন বিশিষ্ট, এটার দাম পড়বে আনুমানিক আপনার 7,500 টাকা। আচ্ছা, তাহলে আমরা দেখি। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে আসলে জাস্ট কম্পিউটার আসতে হবে। জাস্ট কম্পিউটার কেন আসবেন? জাস্ট কম্পিউটার রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেয় এবং তাদের বেটার সার্ভিস, বেটার প্রাইস, বেটার সার্ভিস দিয়ে তারা আমাদেরকে আমন্ত্রণ করে। এই জন্য অবশ্যই আপনাকে জাস্ট কম্পিউটার আসতে হবে এবং বেসিক যদি কারোর কাছ থেকে জানবেন যে জাস্ট কম্পিউটার সম্পর্কে, অবশ্যই তারা আমাদের সম্পর্কে ফিডব্যাকটা এটা আমাদের শোরুমটা ভিজিট করবেন অবশ্যই জাস্ট কম্পিউটার আলতাওয়ালি মার্কেট গোবরা এটা রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই ভালো করতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন এবং বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সবাই আমাদের আসুন আমরা বিজনেস সেটআপ করব এবং আপনারা দেখুন কিভাবে সেটআপ করতে হবে।